অতিবৃষ্টি আর বন্যায় তলিয়ে গেছে পাকিস্তানের নতুন সেন্সেশন শাহনেওয়াজ দাহানির নিজ এলাকা। পানি আর খাদ্যের সংকটের সাথে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় মানবিক বিপর্যয়ে নেমেছে এই পেসারের গ্রাম লারকানার খাওয়ার খান দাহানিতে। সাহায্যের হাত বাড়িয়ে দিতে সরকার আর এনজিওকে আগেই অনুরোধ জানিয়েছেন এই পেসার। কাঁদছে পাকিস্তান। ২২ কোটি মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টায় একদল। ভেতরের কষ্ট কান্না চেপে রেখে সেই দলের সঙ্গী শাহনেওয়াজ দাহানি। যার নিজের বাড়ি সিন্ধু প্রদেশের লারকানার খাওয়ার খান দাহানি গ্রামে। বন্যায় পুরোটা এলাকা নিমজ্জিত। সুপেয় পানি আর শুকনো খাবারের অভাবে মানবেতর জীবনযাপন করছে গ্রামটির বাসিন্দারা। ইতোমধ্যেই বিদ্যুৎ বিচ্ছিন্ন পুরো এলাকা। এই গ্রামেই বেড়ে ওঠা শাহনেওয়াজ দাহানির। বিচ্ছিন্ন জনপদে এখনো পৌঁছায়নি ত্রাণ সামগ্রী। কিন্তু সেসবকে এক পাশে রেখে এশিয়া কাপের প্রথম ম্যাচে কি চেষ্টাই না করেছেন এই পেসার। বল হাতে ৪ ওভারে ২৯ রান দিয়ে কোনো উইকেট না পেলেও ব্যাট হাতে তার ৬ বলে ১৬ রানের ক্যামিও মহামূল্যবান। এক পেশে হতে চলা ম্যাচটাকে লড়াইয়ের ইঙ্গিত দিয়েছিলেন ২-৬। ২৫ বছর বয়সী দাহানি কিভাবে এই মানসিক চাপ সামলাচ্ছেন? দেশ ছাড়ার আগে সরকারি বেসরকারি দাতব্য প্রতিষ্ঠানের কাছে সাহায্য চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন এই ক্রিকেটার। উত্তর সিন্ধু, বেলুচিস্তান ও দক্ষিণ পাঞ্জাবে মৌসুমি বৃষ্টি এবং বন্যায় মানুষ প্রাণ হারাচ্ছে, গৃহহীন হয়ে পড়ছে অনেকেই। এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সরকার ও এনজিওর কাছে আবেদন জানাচ্ছি। সেখানকার মানুষ যেন সম্মিলিতভাবে এমন দুর্যোগ মোকাবেলা করে এবং একে অপরকে সাহায্য সহযোগিতা করে সেই আহ্বান জানাই। এমন অবস্থায় দাহানি পরিবারের খোঁজ রাখছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। শুধু সিন্ধু নয়, বেলুচিস্তান আর পাঞ্জাব প্রদেশও তলিয়ে গেছে অতিবৃষ্টি আর বন্যায়। প্রাকৃতিক দুর্যোগে এরই মাঝে প্রাণ গেছে ১১০০রও বেশি মানুষের। শুধু দাহানি নয়, বাবর আজম থেকে মোহাম্মদ রিজওয়ানরাও বন্যা দুর্গতদের কষ্টে সামিল হয়েছেন। সহযোগিতার আহ্বান জানিয়েছেন সবার কাছে। পাকিস্তান দল এশিয়া কাপ শুরু করেছে কালো ব্যান্ড পরে। রেদমান শুয়েব, চ্যানেল 24। এদিকে বাংলাদেশের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে দল ছোট করে এনেছে নেপাল। ৪০ সদস্যের দল থেকে বাদ পড়েছেন ১০ জন। ৩০ জনকে নিয়ে চলবে দ্বিতীয় দফা অনুশীলন। ভারপ্রাপ্ত কোচ প্রদীপ হুমাগেইনের অধীনে কাঠমান্ডুতে চলছে এই প্র্যাকটিস। ২৭ সেপ্টেম্বর রাজধানীতে হবে বাংলাদেশের সঙ্গে ম্যাচ।